সো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে রয়েছে আমি মা কালী ক্যাবিনেট সেন্টারে। তো মা কালী ক্যাবিনেট সেন্টারে রাধা কৃষ্ণ সাউন্ড নামে একটা সেটআপ টেস্টিং হচ্ছে, যেটা মেছেদা সেটআপ। তো আমি তোমাদের ভিডিওতে বলেছিলাম যে দুটি সেটআপ একসঙ্গে টেস্টিং হবে। তো ওই সেটআপটার এমপি প্লেয়ার এবং ম্যানেজ করতে একটু টাইম লাগে, যেহেতু সমস্ত নতুন টাইম লেগে যায়, যে কারণে ওই জন্য দেরিতে টেস্টিং হচ্ছে। তো আগে এনজিপি হয়ে গেছে, তারপরে আজকের ওই এনজিপির এমপি প্লাস সেটআপে রাধাকৃষ্ণ সাউন্ড টেস্টিং হচ্ছে। তো বেশি সময় চলবে না, ঘন্টা দুয়েক মতোই চলবে। তো আমি টেস্টিং ভিডিওটা দিচ্ছি, সবাই দেখো রেজাল্ট কেমন। আর মা কালী ক্যাবিনেট সেন্টারের নাম্বার আর রাধাকৃষ্ণ সাউন্ডের নাম্বার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রাখবে। বাড়ি মেছেদা, তো ওখানে লোকালিটিতে তোমরা কন্ট্যাক্ট করবে। আর একটা ইনফরমেশান দিয়ে দেই, মা কালী ক্যাবিনেট সেন্টারের নিজের সেটআপ রেডি হচ্ছে, তো তারও আপডেট আসবে তোমাদের। তো চলো টেস্টিং ভিডিওটা দিচ্ছি, দেখো সবাই। Shop Remix. বাঙ্গালপুর থেকে যখন রাধা কৃষ্ণ সাউন্ড এসেছে, তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে। ওয়েলকাম টু রাধা কৃষ্ণ সাউন্ড প্রেজেন্ট বাঙ্গালপুর সে। Shop Remix. বাঙ্গালপুর থেকে যখন রাধা কৃষ্ণ সাউন্ড এসেছে, তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে। ওয়েলকাম টু রাধা কৃষ্ণ সাউন্ড।